জনি জনি ইয়েস পাপা। চল, ঘুম হয়েছে, মা মেয়ে দুজনেই ঘুম হয়েছে। এবার কি হবে? ব্রাশ করতে হবে, তাই তো? দাঁতটা ঝকঝক ঝকঝক করতে হবে। চলো ব্রাশ করি। হ্যাঁ হ্যাঁ, কি বোঝাও? আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। আদর, ঘুম থেকে উঠে আদর করবে মাকে। বুঝেছি বুঝেছি। কি করবো কি করবো? এত হাসি কেন আজকে? হ্যাঁ, এত খুশি কেন আজকে? একটু ভালো মেয়ে এখন ই করো। হ্যাঁ, কি ভালো মেয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, পরে খাবে। তারপর উপরে উপরে। সো সকালবেলা উঠেই আমি বৃষ্টির খাবারটা আগে বসিয়ে দিই। এখানে আলু সেদ্ধ ডিম সেদ্ধ এটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে আমার চাটা, যেটা সব থেকে ইম্পর্টেন্ট আমার দিনের মধ্যে, সেটা হচ্ছে বসিয়ে দিয়েছি। আর আমি না এখানে জ্যাগরি পাউডার দিয়ে আমি চা বানাচ্ছি, আর কারণ একটু দুধ চা খেতে ইচ্ছা করছিল চিনি দেয়া, তো চিনির বদলে আমি জ্যাগরি পাউডার দিয়েছি, দুধ দিয়েছি, হয়ে গেছে চা। আর এখানে বৃষ্টি খেলছে ওর দাদাভাইয়ের সাথে, খেলার থেকে চেঁচাই বেশি। ফাইনালি আজ আমাদের সোফাটাও উপরে উঠে এসেছে, তো সেটাই দেখাবো। এটা ছিল দোতলাতে ছিল, আমাদের যেহেতু গোছগাছ সেরকম হয়নি সেই জন্য তোলা হচ্ছিল না। এখন তো গোছানো সব কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আজকে তুলে দিয়েছে। তো কি কালারে নিয়েছি আগে বোধহয় আমি দেখাইনি, তো আজকে দেখাবো কি কালারে নিয়েছি না নিয়েছি কি। তো চলো গিয়ে দেখাই। আর এই হচ্ছে আমাদের সোফা সেট চলে এসছে। এখানে আমি আমার ঘরে যেটা বেডরুমে ছিল গাছটা, ওটা এখানে রেখেছি, আর এখানে রেখেছি এই সোফাটা। এই দেয়ালের সাথে ম্যাচিং করেই মানে করা হয়েছে আর কি, ডার্কের সাথে একটু লাইট করে। আর আমার কুশন ছিল না, এগুলো ছিল চাদরের সাথে। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানবে যে এগুলো চাদরের সাথে সেট ছিল, সেটাই আমি এখানে বসিয়ে দিয়েছি কুশনগুলো আপাততর জন্য, যাতে একটু ঠিকঠাক লাগে দেখতে। সোফা ছাড়া একদমই চলছিল না, তো ফাইনালি সোফাটা চলে এসেছে। কারণ লোকজন এসে বসবে কোথায়, একটা তো কিছু বসার এমনি তো চেয়ার এখানে নেই, তাই জন্য একটা সোফা হয়ে গেছে। ব্যাস আস্তে আস্তে সবকিছু করবো টুকটুক টুকটুক করে, এখনো অনেক কিছু কেনার আছে। আর আমার বেশ পছন্দ হয়েছে, আমার হোয়াইটের ওপরে যে কোনো জিনিস আমার খুব পছন্দের। মানে ধরো যেহেতু ওই দেয়ালটা একটু ডার্ক কালার ছিল সেজন্য হোয়াইট নিয়েছি, তো আমার বেশ পছন্দই হয়েছে। সো আমি এখানে চটপট স্কিন কেয়ার করে নেবো। মুখটা আমি আগেই ধুয়ে নিয়েছি, এরপর একটা ভালো ময়শ্চারাইজার আমি অ্যাপ্লাই করে নেবো। এখানে আমি মামা আর্থের এই ময়শ্চারাইজারটা নিয়ে নিয়েছি, যেটা আছে ভিটামিন সি অয়েল ফ্রি ফেস ময়শ্চারাইজার। আর ভিটামিন সি যেহেতু আছে সেটা স্কিনের জন্য কিন্তু আমাদের খুবই ভালো, স্কিনকে ব্রাইট করতেও হেল্প করে। আর এখানে প্যারাবেন ফ্রি সালফেট ফ্রি প্রোডাক্ট আছে, তাছাড়া সুটেবল ফর অল স্কিন টাইপ প্রোডাক্ট। তা তোমরা কিন্তু সবাই এটা ইউজ করতে পারবে, আর এটা একদম লাইট ফর্মুলায় আছে, তো তোমাদের স্কিনে মনে হবে না যে দেওয়ার পরে কিছু অ্যাপ্লাই করেছো আর চিপচিপে ফিল হচ্ছে, এরকম কিন্তু একদমই হবে না। আর আমার যেহেতু কম্বিনেশন স্কিন, মানে না অয়েলি না সেন্সিটিভ না ড্রাই স্কিন, সেই জন্য আমি সবসময় যেটা মানে ধরো আমি বুঝতে পারছি না কোনটা আমার স্কিনের জন্য ভালো, তাই জন্য আমি সুটেবল ফর অল স্কিন টাইপ যেসব প্রোডাক্ট সেগুলোই কিন্তু আমি সবসময় অ্যাপ্লাই করে থাকি। আর দেখো দেওয়ার পরে কি সুন্দরভাবে মানে মিলিয়ে যাচ্ছে, এমন না যে দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে, একদম মানে যেহেতু লাইট ওয়েট স্কিনের সাথে কিন্তু একদম মিশে যাচ্ছে। তো এটা গেল যাদের কম্বিনেশন স্কিন তারা কি ইউজ করবে সেটা আমি দেখালাম। কিন্তু যাদের অয়েলি স্কিন অনেকেরই আছে, আর যারা মানে সুটেবল ফর অল স্কিন টাইপ প্রোডাক্ট ইউজ করতে চাও না, কিন্তু হ্যাঁ শুধু অয়েলি স্কিনের জন্যই ইউজ করতে চাও, তাহলে কিন্তু তোমরা এই মামা আর্থের এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। এটা টি ট্রি ময়শ্চারাইজার আছে, এটা অয়েল ফ্রি ফেস ময়শ্চারাইজার, যার মধ্যে আছে টি ট্রি বেস ময়শ্চারাইজার আছে। এটাও কিন্তু প্যারাবেন ফ্রি সালফেট ফ্রি লাইট ওয়েট ময়শ্চারাইজার আছে। আর এখানে আছে কিন্তু 80 গ্রাম করে প্রোডাক্ট আছে, দুটোই কিন্তু 80 গ্রাম করে প্রোডাক্ট আছে। এটাও দেখো আমি হাতে অ্যাপ্লাই করে নিচ্ছি, যেহেতু আমি ফেসে একটা অ্যাপ্লাই করেছি সেজন্য এখন আর অ্যাপ্লাই করছি না, আমি তোমাদের হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
তো যাদের অয়েলি স্কিন, অ্যাকনে প্রোন স্কিন, তারা কিন্তু এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। খুবই লাইট ওয়েট, ভীষণ ভালো ময়শ্চারাইজার। এছাড়াও মামাআর্থ কিন্তু প্লাস্টিক পজিটিভ ব্র্যান্ড। যতটা প্লাস্টিক মামাআর্থ ইউজ করে তার থেকে বেশি কিন্তু মামাআর্থ রিসাইকেল করে। আর তোমরা যখনই ওয়েবসাইট থেকে পারচেজ করবে তখনই কিন্তু তোমাদের নামে একটা করে গাছ প্ল্যান্ট করা হবে, আর যেটা তোমরা কিন্তু ট্র্যাকও করতে পারবে। আর মামাআর্থের প্রোডাক্ট তোমরা কিন্তু নাইকা, ফ্লিপকার্ট, অ্যামাজন, পার্পেলের সাথে সাথে এবার কিন্তু তোমরা মামাআর্থের ওয়েবসাইটে আর মামাআর্থের নিজস্ব অ্যাপও আছে, সেখানেও পেয়ে যাবে। আর তাছাড়া আমার দেওয়া কুপন কোড যেটা আছে বাসু 2022, সেটা যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু তোমরা 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, ওখান থেকে চেক করতে একদম ভুলো না। খেলছে দাদারা, খেলছে মাম্মা। তুমি খেলবে? আমার দিকে তাকাও মাম্মা। যেতে পারছে না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এখানে আমি বানিয়ে নিয়েছি ঝাল ঝাল ম্যাগি। দারুণ টেস্ট হয়েছে, সমস্ত ধরনের সস দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর চিলি ফ্লেক্স দিয়েছি। দারুণ হয়েছে খেতেও আর দেখতেও। চলো, অভিকও এসছে, বেল বাজলো, নিচে এসছে। আমি বলে একবার বৃষ্টির সাথে এসে দেখা করে যেতে, কারণ ও জানোই মাঝে মাঝেই পাপা পাপা করতে থাকে। তো আমি বলে একটুখানি এসে দেখা করে যাও, আর তারপরে পরে বলছে আগে দরজাটা বরং খুলি। জানু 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 কেন জানু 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 এই হাই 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 একটু বেঁচে দেখো তো বাবা। এই জানু জান, এই জানু জান, এই জানু জান। অসুস্থ হচ্ছে ওটা, অসুস্থ হচ্ছে। ঘচা ঘচা বুড়ি, ঘচা বুড়ি, এইটা পচা বুড়ি, এটা পচা বুড়ি। ওই কাটলে বাবা চলে যাবো কিন্তু। আর আজ সন্ধ্যেবেলা আমাদের এসিও লাগাতে এসেছিলো, ইনডোরটা লাগাতে এসছে, আউটডোরটা এখনও লাগানো হয়নি। আর ফ্রিজটাও ডেলিভারি হয়ে গেছে। সো বৃষ্টিকে নিয়ে বেরোবো, তার আগে বৃষ্টির যে রাতের খাবারটা সেটা রেডি করে নেবো, কারণ এসেই তো ওর খিদে পেয়ে যাবে, তাই জন্য আগে থেকে বানিয়ে নেওয়া ভালো। আর এখানে আমাদের ফ্রিজটা ছিল, যে ফ্রিজটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এদিকে সেট করা হয়েছে। এখন তোমাদের ভালো করে দেখিয়ে দিই। দেখালামই যে সোফা চলে এসছে, আর এখানে হচ্ছে এই দিকটাই ছিল হচ্ছে ফ্রিজটা। তো এখানে পুরো গার্ড হয়ে যাচ্ছিলো, ভালো লাগছিল না দেখতে। এখানে এটাও গেছে। তো এই হচ্ছে ফ্রিজ, আর রেডি হয়ে গেছে। আপাতত কিছুই নেই, ভেতরে আছে দুধ, ডিম, টুকটাক কোল্ড ড্রিঙ্ক, এগুলোই রাখা আছে। আর বাস এই হচ্ছে আপাতত রেডি। আর এখানে চলো বৃষ্টির খাবারটা বানিয়ে নিই। আস্তে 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 আস্তে। বৃষ্টিকে নিয়ে পার্কেতে এসেছিলাম, কিন্তু সবই চেয়ার মোটামুটি ভিজে গেছে। বৃষ্টি পড়ছিল না, ওকে তো বাড়িতে রাখতে পারিনি, তাই নিয়ে বেরিয়েছিলাম। কিন্তু হ্যাঁ, ঘুরে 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 বেড়ালো। একটা ফ্রেন্ড দেখেছিল, তাকে ছাড়বে না, হাত ধরে দাঁড়িয়ে আছে। সে চলে আসছে, ও বারবার ঘুরে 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 দেখছে, ছাড়বে না। একজনই তো আছে পার্কে, সেরকম কোনো লোক নেই, মানে খুব কমই লোকজন আছে আজকে। তাই তো তাই তো মনটা একটু খারাপ হয়ে গেছে। আর এই পার্সেল এসছে, এখানে দুটো হ্যান্ড টাওয়েল এসছে, এগুলো লাগবেই আমার এখন। আর আর কি এসছে দেখি, ভুলেও গেছি অর্ডার দিয়ে কি এসছে দেখে নি। কাঁচি, ওই সবজি টবজি কাটা যায়, এই জন্য এই কাঁচিটা নিয়েছি। এই দুটো সেট এসছে, এটা ছিল বাথরুম ক্লিনার, আর এটা এসছে অয়েল ডিসপেন্সার, যেটা কাচের হয় না, সেটা এসছে। 500 বটল এসছে এটা। এটার সাথে তেল ঢালার জন্য এটাও দিয়ে দিয়েছে। সারা সন্ধে ধরে বৃষ্টি হলো, আর এখন একটুখানি বৃষ্টি কমেছে।
তো যাই হোক আমি ডিনারও করে নিয়েছি। বৃষ্টি এখনো উপরে আছে, যেহেতু রিধি এসছে, রিধির সাথে খেলছে, এখনো নামেনি। আর এখন আমি একটু বিছনা টিছনা গুছিয়ে টুছিয়ে নেবো, জল টল যা যা আছে এগুলো ভরে নিয়েছি, এখন সব রেডি করে রাখছি। আসলে ও যখন আসবে তখনই আমি ঘুম পাড়িয়ে দিতে পারবো। তো যাই হোক আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের সাথে আবার কাল দেখা হচ্ছে। টেক কেয়ার, বাই বাই, গুড নাইট।